সবাইকে স্বাগতম উম্মে ফাহাদ মানাল ব্লগসে। আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। সেটা হচ্ছে মেঘলা বৃষ্টিময় সুন্দর একটা দিন ছিল 16 তারিখে। সো চলুন দেখি। অ্যাজ ইউজুয়াল নর্মাল ওয়ার্কিং ডে, অফিস যাচ্ছি। এই যে টিপ টিপ বৃষ্টি পড়তেছে গাড়িতে। সো যাচ্ছি এখন অফিসে। আজকে দিনটা কি করলাম সারাদিন ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সো কিপ ওয়াচিং। মাস আর কুয়েতে গরম পড়ে গেল হঠাৎ 16 তারিখে। ওয়েদারটা সকালবেলা থেকে ক্লাউডি, যে বৃষ্টি বৃষ্টি ভাব। সো আমি ওয়েদার ফোকাসটা দেখতেছিলাম যে কখন কি হবে। 9টার সময় বৃষ্টি হবে না, 12টায় 1টায় বৃষ্টি হবে। তো এই যে বৃষ্টির পানি সুন্দর লাগে, দিনটা আমি দেখতে সুন্দর লাগে। সো অফিস চলে এসেছি। এভরিডে সেম স্কেজুয়াল, সেম সব কিছু। তারপর আজকে নাস্তা করব। সো নাস্তা করে নিলাম। আমার বেস্ট ফ্রেন্ড হালিমা চাঁদনি সবসময় বলে যে তুই যদি এত খাস সকালে তো অনেক মোটা হয়ে যাবি, বাট কি আর করার, সকালে তো খেতেই হয়। সো খেয়ে নিলাম। Jeep şöyle. No, ay bihat. সো এই হচ্ছে নাস্তা করে নিলাম, করে কাজ স্টার্ট করে দিলাম। তারপর এই যে একটু পর পরে বের হয়ে আসতেছিলাম বাইরের ওয়েদারের কারণে। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বৃষ্টি, মানে অনেক অনেক নাইস একটা ওয়েদার ছিল মাশাআল্লাহ। এগুলাও কি সুন্দর। আমি আগের একটা ব্লগে বলেছিলাম আই লাভ ফ্লাওয়ার্স অ্যান্ড ফ্লাওয়ার্স লাভ মি টু। দ্যাট ইজ ট্রু, এভরিওয়ান লাভস ফ্লাওয়ার, আর ফ্লাওয়ার আমাকে ভালোবাসে। বৃষ্টির পানি একটু একটু ফোঁটা, আর বাইরে খুব বাতাস ছিল, খুবই ঠান্ডা একটা ওয়েদার। সো আমি কফি নিলাম। আমি শুধু খাই আর কিছু করার নাই। কফি খেয়ে এখন একটু বাইরে যাব, এই ওয়েদারে একটুখানি একটু বসবো, তারপরে চলে আসবো ভিতরে। বৃষ্টিতে কি যে ভালো লাগছে, হৃদয়ের কথাগুলি শিশু দিয়ে ডাকছে। হাবিব ওয়াহিদের গানটা আমার ভালো লেগেছে। সো আই হোপ আমার সাথে আপনারাও এনজয় করেছেন। সো এই যে বৃষ্টি, সো এই বৃষ্টিতে আমি খিচুড়ি কিনে খাই, তো ভাবলাম যে বাসায় গিয়ে আমি খিচুড়ি বানাবো আর ডিম ভাজবো আর মাছ ভাজবো। সো গাড়ি চলে আসলো। সবসময় হাজব্যান্ডই নামায় দেয়, বাট হাজব্যান্ডের কিছু কাজ ছিল। সো বললো যে অফিসের ট্রান্সপোর্টে বাসা চলে যাও। সো গোয়িং অন দ্য ওয়ে টু হোম। অনেকদিন পর বৃষ্টিময় ওয়েদার, মেঘলা দিন, খুব ভালো লাগছিল। আর গাড়ির ভিতরে বলতেছিল যে এসি ছাড়বো কিনা, তো সবাই বলতেছিল যে না, যারা যারা আমার সাথে ট্রান্সপোর্টে যাচ্ছিল। মার্চ মাসে বৃষ্টি, ওয়াও নাইস। সো বাসায় চলে আসলাম। বাসায় এসেই আর ওয়েট করিনি, একেবারে খিচুড়ি বসাই দিলাম। মেয়ে আমার একটু খেলতেছিল, আর ওয়েট করিনি, একেবারে খিচুড়ি বসাই দিয়েছি তাড়াতাড়ি। ডাল নিয়ে নিলাম, এই ডালটা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে কি নিয়েছি, চাল নিয়েছি, চাল নিলাম।
তারপরে খিচুড়ি বানাবো। সো কে কে খিচুড়ি বানাইছে কালকে 16 তারিখে সো জানি না, এনিওয়েজ আমি বানাইছি, আমি খেয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি খিচুড়ি বানাচ্ছি আর মেয়ে আমার সাথে খেলতেছে। সো আই হোপ ইউ গাইজ আর এনজয়িং উইথ মি মাই খিচুড়ি মেকিং। হোপ ইউ অল উইল লাইক ইট। ছেলে আমার চিকেন খায় শুধু, সো চিকেন তো আনা সম্ভব হয়নি, অফিস থেকে আসার পরে একেবারে বাসা চলে এসেছি। সো ডিমই বানাচ্ছি। আর বিকালবেলা বাইরে বাচ্চারা খেলতেছিল, ওইটার একটা বাইরে বারান্দায় গিয়ে একটা ভিডিও করলাম। আর নাইস ওয়েদার ছিল, ইট ওয়াজ আ লাভলি ওয়েদার। যারা যারা কুয়েতে আছেন সবাই এই ওয়েদারটা উপভোগ করেছেন। সো খিচুড়ি বানাচ্ছি। ছেলে আমার চিকেন চাচ্ছিল, চিকেন তো আনা সম্ভব হয়নি, ওকে আরেকদিন চিকেন বানায় খিচুড়ির সাথে খাওয়াই দেবো। সো অলমোস্ট আমার খিচুড়ি হয়ে গেছে। আর আমি ডিম ভাজবো এখন। সো ডিমেরও সব কিছু করে নিলাম, ডিম ভাজতেছি। ঘরে ধনিয়া পাতাও ছিল না, ধনিয়া পাতা থাকলে আমি অবশ্যই ধনিয়া পাতা দিতাম ডিম ভাজির সাথে, বাট ধনিয়া পাতা ছিল না, সো ধনিয়া পাতা ছাড়াই ডিম ভাজি করে ফেললাম। হয়ে গেছে আমার ডিম ভাজি। আর কয়টা মাছ ম্যারিনেট করে রেখেছিলাম আগেই, সো এখন মাছ ভাজা স্টার্ট করে দিলাম। ইয়াম্মি ইয়াম্মি ফিশ ফ্রাই, ডিম ভাজি আর খিচুড়ি। মাছ ভাজতেছি, ডিম ভাজি হয়ে গেল। ডিম ভাজি, মাছ ভাজি আর এই হচ্ছে আমার খিচুড়ি। সো এখন খাবার স্টার্ট করে দিলাম। আমি আচারও নিয়েছিলাম, রুচি রসুনের আচারটা, রসুনের আচার দিয়ে আমি খাচ্ছি। আমি শুধু খাই আর খাই, আর কিছু করার নাই। আমি অফিসেও খাই আর বাসায়ও শুধু খাই, বাট এটা আমি রান্না করে খেয়েছি। তো হাজব্যান্ড চলে এসেছে, তো হাজব্যান্ডকেও খিচুড়ি আর দিলাম। খাবার শেষ করার পর হাজব্যান্ড খায় রং চা আর আমি খাই গ্রিন টি। সো হিয়ার ইজ মাই গ্রিন টি and there is his black tea. অন্য একদিন আম্মুকে বলেছিলাম আম্মু আপনি সেমাই খাবো, সো আম্মুর মন চাইলো গতকালকে এই বৃষ্টির দিনে সেমাইও রান্না করে আমাকে দিল। আর আম্মুকে অনেক অনেক ধন্যবাদ আম্মু আমাকে সেমাই বানানোর জন্য। সো লাকি, আলহামদুলিল্লাহ। আর বিকালবেলা সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে নিয়ে একটু বসলাম, ওদের সাথে একটু গল্প করলাম, খেললাম, ড্রয়িং করলো, পড়াশোনা করলো। ফাহাদকে বললাম একটু পড়তে, ফাহাদ তো পড়বে না, তো পড়তেই চায় না, ও যখনই পড়তে বসবে তখনই সে কান্না করবে। সো এই ছিল আমার আজকের দিনটা। হোপ ইউ আর লাইক ইট। আর আপনাদের নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে আপনারা দেখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, থ্যাংকস ফর ওয়াচিং। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন এই কামনায় আজ বিদায় নিলাম। So thanks for watching. Please subscribe to my channel Umme Fahad Manal Vlogs. Bye.